নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকের কবিতাটি আমাদের অমিত মণ্ডলকে নিয়ে। বলতে দুঃখ লাগছে যে আজ এই পৃথিবীর বুকে নেই, তার বন্ধু তার বান্ধবী সবার উদ্দেশ্যে এবং তার ফ্যামিলির উদ্দেশ্যে এই কবিতা। অনেকদিন আগে আমাকে অনেকেই কমেন্ট করেছিল, যখন অমিত মণ্ডল মারা যায় তখনই আমাকে কমেন্ট করেছিল যে দাদা, অমিত মণ্ডল আর আমাদের মাঝখানে নেই। অমিতকে ভালোবেসে তার ফ্যান্সদের উদ্দেশ্যে আমার একটি ছোট্ট কবিতা তোমাদের কাছে উপহার দেব। আশা করি সবার এই কবিতাটিকে ভালো লাগবে এবং ভালোবাসা দেবে এই ভিডিওটাকে। তো চলুন শুরু করা যাক অমিত মণ্ডলের একটি লাস্ট জীবনের কবিতা, তাকে ও তার ফ্যামিলি এবং তার বন্ধু বান্ধব ফ্যান্সদের নিয়ে একটি ছোট্ট কবিতা আমার পক্ষ থেকে উপহার দিলাম। আমি অমিত মণ্ডল, আমার কাহিনীটা এই পৃথিবীতে ছোট্ট গল্পের মতো। কবির ভাষায় এই পৃথিবীটা একটি রঙিন রঙ্গমঞ্চ, আর এই রঙ্গমঞ্চ অভিনয়টা ছিল আমার ক্ষণিকের মতো। গরিব মায়ের সন্তান ছিলাম, ছিলাম বিকলাঙ্গ বাবার ছেলে, অল্প সময় জায়গা করেছিলাম তোমাদের ভালোবাসায় ভরা হৃদয়ের মাঝখানে। বন্ধু ছিল, বান্ধবী ছিল, ছিল অনেক ফ্যান্স, হাসি খুশিতে ভরে উঠেছিল আমার এই জীবন খান। ইউটিউবে পরিচিত ছিলাম আমি মাই লাইফ অমিত মণ্ডল বলে, দুঃখিনী মায়ের সন্তান ছিলাম, ছিলাম বাবা মায়ের চলার সাথী, একমাত্র আমি সম্বল ছিলাম বাবা মায়ের আশা ভরসার সাথী। এই স্বপ্ন হয়ে উঠল না চিরজীবনের সাথী, ভগবানের ডাকে পাড়ি দিতে হলো, আজ আমি বহু দূরের যাত্রী, যেখান থেকে ফিরে আসে না কেউ। এই যাত্রা শেষ হবে না, যেমন শেষ হয় না সমুদ্রের ঢেউ। আশা আর স্বপ্ন ছিল মনে, দুঃখিনী মায়ের চোখের জল মুছে দেব এই জীবনে, সব আশা নিরাশা আজ মায়ের চোখের জলে ভেসে যায়, অমিতের দেহের ছাইখানি আজ মায়ের কোল খালি করে স্বার্থপরের মতো চলে গেলে তুমি। কেন তুমি এসেছিলে, ভালোবাসা দিয়েছিলে, আশা জাগিয়েছিলে ওই বিকলাঙ্গ মানুষের মাঝখানে, মায়ের চোখের জল কেন তুমি ভাসিয়ে গেলে। ভালোবাসায় সারা জীবন থাকবে আমাদের হৃদয়ের মাঝখানে, তোমাকে আমরা বেঁধে রাখবো আমাদের হৃদয়ের মাঝখানে। ভালো থাকো অমিত, ভালো থাকুক তোমার ফ্যামিলি, তুমি যেখানে থাকো খুশিতে থাকো আনন্দে থাকো, তোমার বন্ধুরা তোমাকে মনে রাখবে সারা জীবন জানি।